পাখিটির নাম জানেন না এমন মানুষ বোধহয় আমাদের দেশে খুব কমই আছেন। এরা এতই আকর্ষণীয় পাখি যে উপঢৌকন হিসেবে একে অপরকে প্রদান করার রেওয়াজ চালু আছে এ দেশের মানুষের কাছে। এ পাখি না দেখলে শুধু নামেই চেনেন অনেকে। শুধু বাংলাদেশের মানুষের কাছেই নয়, গোটা বিশ্বে রয়েছে এদের ব্যাপক চাহিদা। কারণ এরা মানুষের কথাবার্তা হুবহু নকল করতে পারে, সেজন্য অবশ্য এদের পস্তাতেও হচ্ছে খুব বেশি। নিছক শখের বশে অনেকে চড়া দামে মানুষ এদের কিনে নিয়ে বন্দি করে রাখে খাঁচার ভিতরে। আমাদের দেশের মানুষও সে কাজটি করে থাকেন। শুধু তাই নয়, পাহাড়ি এলাকার কিছু লোক শিকার করে এদের মাংস পর্যন্ত খায়। এ কারণে এরা দুর্লভ হয়ে পড়েছে আমাদের দেশে। অথচ একটা সময় ছিল দেশের মিশ্র চিরসবুজ অরণ্যে এদের মোটামুটি সাক্ষাৎ পাওয়া যেত, দেখা যেত পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন অরণ্যেও। এই পাখিটি বন্যপ্রাণী হলেও বাজারে বেচাকেনা চলে। বর্তমানে এই পাখি ক্রয় করতে চাইলে 7 থেকে 8,000 টাকা খরচ করতে হবে। এ পাখি সাধারণত মাটিতে নামে না, বৃক্ষচারী সারাদিন গাছে গাছে বিচরণ করেই খাবার সংগ্রহ করে। জোড়ায় জোড়ায় কিংবা ছোট দলেও বিচরণ করতে দেখা যায়। তবে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে, স্ত্রী পুরুষ পাখি আজীবনের জন্য জোট বাঁধে। সঙ্গী না মারা যাওয়া পর্যন্ত ওদের জোড়া অটুট থাকে। এই পাখি সম্পর্কে জানার আগ্রহ রয়েছে যথেষ্ট আমাদের দেশের মানুষেরও। পাখিটির বাংলার নাম ময়না, ইংরেজির নাম কমন হিল ময়না, বৈজ্ঞানিক নাম গ্রাজুলা রেলিজিওসা। লম্বায় ময়না 25 থেকে 29 সেন্টিমিটার, গায়ের পালক কালো, মাথা কুচকুচে কালো, ঘাড়ের ওপরের দিকে বেয়ে দুপাশে দুটি বড় হলুদ লতিকা দুভাগে হয়ে চোখের নিচে নেমেছে। এদের কালো ডানায় একটি ছোট্ট সাদাটে পট্টি রয়েছে। চোখ গাঢ় বাদামি, ঠোঁট মজবুত গড়নের বর্ণ কালো হলুদ, পা ও পায়ের পাতা হলুদ। প্রজননের সময় গলা ও ঘাড়ে বেগুনি আভা দেখা যায়। স্ত্রী ও পুরুষ পাখি দেখতে একই রকম। ময়নার প্রধান খাবার: ময়না পাখি সর্বভুক, পোকামাকড় থেকে শুরু করে ফুলের মধু এবং ফল সবই খায়। পোষা ময়না ভাতও খায়। প্রজনন সময় বর্ষাকাল। মাটি থেকে প্রায় 10 থেকে 15 মিটার উঁচুতে গাছের কোটরে বাসা বাঁধে। বাসা তৈরিতে উপকরণ হিসেবে ব্যবহার করা হয় শুকনো ঘাস, লতাপাতা ও পালক। একই বাসায় অনেক বছর ব্যবহার করে। ডিমের সংখ্যা 2 থেকে 3টি। ডিম ফুটতে সময় লাগে 14 থেকে 15 দিন। শাবক উঠতে শিখলেই মা বাবার কাছ থেকে সরে পড়ে। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ।